Wabah. Deu na. Na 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 ja. Deu re ba deu. Na na itu na. Ah se tomara na. Na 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 ja. Hor. Deu na. Na mare na. Ja tama ja. Ja. Ah se ami dekhsi ah se deu na. Kun ja. Ami tam na. Deu re ba. Kun jis ne haitu na. Deu re ba dilia. Vere. Asman ge se ah se deu. Oi tu na haitu na tu ja ki. Deu deu. Na na mare na ja. Ja. Deu. Dia asna. Dia kan ayah dia buat gitu. Dua berada dia asna. Baru dia anaknya bosha. Ayah itu disini entar bahaya bosha. Nah, nanti kayu berada. Di muka buat asna. Bahaya di ini bosha bi. Ayah berada bisnya aku disini. Bot semua korai yang tercari bisnya ada di tak aku disini. Kamu apa yang dia dapat sok to? Sok to marah nasi liau ko. Nasi liau naya mana as sok to betala. Allah sok lagi sok to betala. Dua din tuh refasho dekat disini ni ya kalau bi. Refasho dekat to. Nah, dua din tuh. Refasho dekat di tak berada. First kali itu ilham asmal koru iya atas. Tuh dini tada itu gila. Dini jadi bot. Kunci apa sama cinta kita? Kunci apa ibu amal? Ami itu kali tuh rekha balik taki. Tapi amar bahwa amar bersih kita mana. Tapi ami gula wisu. Acha reba. Emno ruzi koru mian tuh terbaik dia kebe. Hur, tuh nu ruzi koru itu bahwa langsir dia ibu. Nah, tanlah no itu mana? Wisi. Tuh rekha balik musia tuh diwajah. Tuh rekintu kawan pati tuh. Zunni, assalamualaikum. Waalaikum assalam. Aizkail, apna yaar besh mile ule na. Ji. Age the bo aita mosjid di. Hadiya udia dita. Jo. Ewan theke mosjid di war ain na ar hadiya udin na. Ekbare 800 theke 800 dile. Nom shob. Apne mone koy dua durud ghumai lis hoy. Ellagiya o babo horen na. Ar mosjid ro dal loitam parien na apnaro dal loitam parien. Kubawa bawa bor mazhe asih. Mesa bawa kal besi dia bawa. Oba bawa takon kita lagi jana ini. Kita lagi. Mesa bawa kal jenno sahai. Kali manusia itu apa roy? Jo. Allah, kamu kiri tan rezgaru berkat deh. Kamu kiri koro khairu berkat deh. Kamu kiri koro khairu berkat deh. Kamu kiri besi apa isya deh. Semua dua koran manusia lagi. Ar tan tanu lagi tuar dua koranya. Sosok roy ni manusia dua korat. Allah manusia dili. Ar bade tan tan de tan tan kya manusia besi amte. Oh. Ucin ni, amnada sarah dua kali lain manusia lagi. Kisu macam macam ni jual lagi korwa. Asalnya hilang naya biapa. Amra dunia ikan dalai sih hari afna itu. I dunia itu amra kicu sayan na Allah kerja. Ikan dah afna ada afna itu ada ku Allah. Amra war akhirat tuar lagi ya, mehnat kori ya. Ucin ni. Mana amra akhirat tu kita kicu bayi tamne. Afna itu ada dia dia bayi tamne. Faidah nak kita lagi faiba. Oto besar kau mari. Masa bokol salah, am manusia kita besto zaitanan. Zaitanan kita lagi zaiba, itu best huruar boluar. Macam ni. Ayo, ano mau jual zaitan? Jual. Cepat. Solo. Ano apa beri ayo solo. Apa? Ya solo. Solo. Ayo, itu khusai. Itu sandat suri kau ikut ni. Di tegi lepun cipta kau ikut ni. Abbar bawa sahaja kuzimu. Di nanti marah kamu lihat dita. Maya kau jadi bah. Afaros nanti, ibu amar gulat. Amir ibu jadi tamar tamu nak aku. Ibu ibu nama yang muzala harian. Jelah afaros ani store. Chandra lagi. Apa gitu isi? Tahu putih kesenan. Oh, suruh lagi tahu leh. Fawat ibet tamni. Deh, walau kau deh. Kita korang rabba. Kita korang kali fawat tu deh. Uaram lagi deh. Rabba. Boleh gua loi tu kucun. Teloinna. Na, o sandar boleh kita punca setiap malu free. O gua jawab lagu. Iya, na na aja kalai na football. Kudu aja balan aja kalai fawat mangge. Kotor fawat mangge sih dah sih kalai na. Onu kau leh loinna. Ita talai kau sih. Talai kau sih. Jadi apa punca suku dekat deh. Na, sandar tu sorry kau itu, nona. Ita kalai na. Kucu itu naira, bahasa setiap kali mengon dia suri pun. Faham, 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 faham. Bang tu naira, baik tak korang? Taluk, taluk kuah. Abah cakap bad diri, bad diri. Ia memang dah pasti mari. Arfah tu yang nak bual, jutori diri. Atu nuri bual diri. Ita bad diri. Baik memang dah pasti mari. Baba, amar lagi orang tuin pasti na. Ti mora lagi, teka fasa kisuh dah kanot tua kila kita tak kuih lebal loh itu. Ita kita mati diri, he? Ita kita mati diri. Bapa saya tidak kira awak cinta badia tu, bosan aku cinta kau diri, he? Dekra ni kita kita mati, he?
আপনি গলে কি তো সারা আমান নানি জানা লাগবে না নিতা খানা পিতা আছে হর হর লাপাই দিম হর অদাতে কর হর হর পা তখন বলাই গেছে না না হর কি বলক না যা দেখ না নিও আমার দেখ না নিও মাটি দিছে হ্যাঁ হ্যাঁ আমি মরি দাম না কই দাম তো ইছিলা না হরানি তো দেখ না নি আমার কোনো মরা পাইনি নি হ্যাঁ আমি মরি যমু কইলা করি হ্যাঁ দেখ না নি উত্তম পিতা কল দেখ না নি এসা আর আমার ফুলমারে আকে দি বল বুঝাইন তো দেখ না নি পিতা কল বিছনা থেকে উঠতে পারতাম না তুমি মাংসরে খোঁজ তোর বাপ বেমার আর বেস্তিন ঠিকই জানায় মরে যাবা আর মরার বাদে তো তুই এটা দন দৌলত তো তোর হয়েছিল না বাপরে খুয়া নানি আর তো কোনো নাই নেরা আর মাংসরে খোঁজ বাদে দিলেই মু তোমার দেখে ডবল দিমু কুইয়া কিছু দার লইলা মানুষেরা দিবা নিবি দিতা না কিতার লাগে মার তুই কেন মিশা না বাপ মরার বাদে সারা সম্পদ মালিক তুই নিয়ে যাবি নানি আর ডবল হুনার বাদে খেয়ে দিত না সবে দিব তো ঠিক আছে যা এখমুড়া তাই শুরু কর যারে ফাঁস এনে গেছে ইদারান আর কিছু জমাইয়া আমার টাকা 5000 দিস বহুত তো নিছো তোমার থেকে ফরজ ফরজ নিবে কি যা আঙ্কুল কিতা করডা ভালো আছো ভালো আছি ওই যাইতাম তোলা ভাই হই আইলা তোরা আমার আব্বা বুঝছনি খুব বেমার তোর বাপ কিতা মাননি ওই আব্বা খুব বেমার ডাক্তারে কইছে বেশ দিন বাঁচতে হস্ত না এখন টাকা পয়সা কিছু শর্ট আসলো কিছু খরচ টাকা লাগছিল আগে থাকলে আপনি দিলে ভালো হইলো মানে আর তো মরার পরে তো বিটা জায়গা তুমি যেটা সারাও তো আমার হয়ে যাবো না তুমি তো তোমার রহরে আসু আউ ওই ওটা বেশিয়া লাগে একে ডবল দিলে মো সুবিধা না একে ডবল দিলে ওই বাপ মরে যাওয়ার বাদে তো সারাও তোমার সারা তো আমার টাকা কেমন লাগবে 10000 টাকা দিলে হইবো বিকালে আইও আবার নিও গিয়ারি আচ্ছা হইবো স্যার যাই হ্যাঁ আর আমি আইমু একবার তোমার বাবার দেখাবো ঠিক আছে আইও একবার শামিম ভাই তোর বাবা আও না কিতা গড্ডা আসি উড়ো উড়ি বলা হ্যাঁ ওই হুনলাম তোমার গরু গাইবে বেছিলিছ বলে ও গুতে বেছিল কি করছস তো কে খাইগন কিতা করছস কে খাইগন তো বললাম ব্যাংক তো ইয়র মুনি ও তে কাম করে ব্যাংক তো আবার দে ব্যাংক তো ইয়ালে তো রেখা 500000 টাকা গুন সু মানে বাড়ি বেগুন সুদ হই দিব ওগুন আমার কাছে দিলাও আব্বা খুব বেমার আব্বার ডাক্তার দেখাইতাম ওগুন ডাক্তার দেখাইলি মা পরে তোমারে দিলাই মু আমি 5-10000 বেশ করিয়া লাভ যদি শেয়ার দেস্তে তো নিবে গিয়া ওই ওই তাম নাকি দিমু আব্বা শরীর খুব খারাপ নাই ডাক্তার দেখানি পরে আর তো এমনি বাড়ি দিলেই মু তোমার আর জায়গা জমিন যেটা এটা তো আমার তো তাই মরা বাদে তো আমার নানি লাগে বেশি দিলে আমি কি তুইলো আজকে আমি আনি আর আচ্ছা ওইব মাত বদলে না না সব ঠিক আছে কিছু লুপ দেখাইছ দিলে পয়সা লুপি মানুষ আছে জলদান কিডারে মজা আওয়া না কিটা না তো ভাই তুই রই যা কিডাইছি কইয়া নানি আব্বা শরীর খুব খারাপ আর টাকা পয়সা খুব শর্ট ডাক্তার দেখাইতাম আসল টাকা বাজার কত না তাহলে টাকা বাজার নিজে তুই গুন দিবি গিলা বাদে এই চিন্তা করো কিটা লাগি দিলাই মু তো আব্বা মরার পরে তো বিটা জায়গা জমি সারাও তো আমার হই যাব না আমি তো একলা নানি লাগে বেছে দিলাই মু 5000 নিমু তোমার 10000 দিলাই মু কি তুইলো ডাবল হইলি ভাই ডাবল দিবি নি হয় তো 5000 না 10000 উনি আমার ডাবল লাগবে তো জামা ঠিক আছে ধরনো টাকা 10000 আছে 10000 কত দিবি 20 নি ভাইগি তো ঠিক আছে ইয়াত করে দিস যাই আর গে ঠিক আছে
দেখাই দেনি ডাক্তারি গুলো আল্লাহ নু খবর দেখাই না এবার শেষ মেজ একবার দেখাই লে যদি আরাম পাই না তে শিকার দেম যে তো আমার মন আগে কিন্তু আমার লগে দেখে অসুবিধা আমার যাওয়ার অসুবিধা হইতো কিবি কোন কয় কতবার আরাম পাইছ নাকি এমনি আরাম পাইনু রে ভাই তাহলে কয়বার যাওয়া লাগে আচ্ছা বাবা না তো আমি গুন দোকান আচ্ছা রে বইব চল আয় তোরা আমি কিছু খাবাই না নি আমার লগে গেল আমি তোরে কইছি নি খাবাইছ না যতজনের কাছ থেকে পয়সা লইছো সব মানু তো মাইমু আমার গরু বেচার পয়সা মাপ পাইবে আই সমান জায়গা দিবে টেকা নাইলে দেখে নি আতো লাঠি বেখা খাইল ভাইতে না দুনিয়ার দেখা বুঝছত নি বাপ মে মার না নি বাপ মোরা আমাদের সম্পত্তির মালিক হই যাবে আর পয়সা সব দে লাইবে তোর বাপ শয়তান অত জলদি মরতো নাই আই পয়সা লইয়া যাওয়া লাগবো তোর ডাক দে তোর বাপ রে কি জাত নুরানি দুকা দিছে ওকে বাপ ভালো হই আস্তা দুনিয়ায় মারের বেটা আয় তার বাপ সুজা মরে জীবনি হবে মরতো নাই বেটা অত জলদি মরতো নাই যাও রে ও মতন লাগে আমার সত কিলা আসলো কইছ না নি বাপ মরার বাদে দিমু আজ মরো কাহ মরকে মরবা না নি আদিন দিমু না নি কোন মরার বাদে ওখান তো শর্ত আছিল তে কিদারে বকিলা শর্ত আসলো তোর বাপ যে সময় বেমার আসলো আমরা মনে করছি ওই সময় মরি যাইবো আর এখন কোন দিন মরবো এর আগে আমরা মরি যেতে পারি আর অত লম্বা টাইম খেয়ে বার যাইতো ইতা আমরা পারতাম না আপনার পয়সা এখন লাগবে তার বাপ মরার বার চাইতাম নি আমরা না না ইতা মারা দিত না ওই যা ওর বাপরে কইছে আইতো আর আইতো সময় কইছিল কে পয়সা লইয়া আইতো পুয়ানো বান্দা যা পয়সা আইছিল ইয়া দাও লাগ মরার বাদে নি ভাই তোর বাপে যদি নাইজ পয়সা দে না তোর দ্বারা তোর বাপরে বান্ধিয়ে তুইব বান্ধিয়ে তুই পয়সা কিলা লই নিতে আমরা জানি পয়সা দিছিতে লই তামো পার কিটারে তুই তুই না বান্ধা কি তোমারে বিজনা তুইয়া আস্তা গাউরিন হরিয়া বইছে ওদালে আমরা বান্ধিয়ে তুইছি পয়সা আনছু নি আপনি লগে কি হল হইছে তুমি যে সময় বেমার আসলাই তখন আমরা নে পয়সা ধার লইছে ডবল দিব কইয়া ও তোমার বুড়াই তুমি না দিছ ডবল হইতা হরি আমরা ডবল লাগে না যে নিজে ওগিনো দেলাও আমরা রই যাইব পঞ্জি মাইলে বই যাইব আমি তা কিছু জানি না আমার তো কয়েক পয়সা দিছ না আমার কয়েক দিন কয়েক পয়সা কুয়া কে তোমার জানো নি কুয়া মাইলে করি কত তুমি ঋণ লিলে আমি কিছু রাখি আমার কইসা নি কুয়া ধরছি ভাবে দি ভাই পয়সা কত সময় হইছে বান্দার ছয় সাত ঘন্টা হয়ে গেছে ছয় সাত ঘন্টা মানতি হলো আমি কুয়া ছুটে আইতাম না আমি একটাই রুটি করতাম না তুমি তো রবো বড় রেজিল বাপ বড় কঞ্জুস মানুষ তুমি তোমরা আরো কিছু আমার হোক পয়সা আমি দিতাম না লাল পয়সা করতাম দেখা নাকি যাত রেজিল বাপ বেটা মরলে খবর পাইতো না মা ফুয়া বান্দা বেটা কই পয়সা দিত না লাল পয়সা বলে লিখতো না বেটা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হুজুর নি আইন সামনে আইন কিটা হইছে ইনো কইয়া ও আমরা বান্দা কি বেটা তার দিকে কইলা কই কইব কি তো হইছে কিটা রে তুমি বান্দা কি মেসা বিরা লুকাইয়ে ফায়দা নাই জানো তো আমার আব্বা আমার একটা কি গুদিন না পকেট ফসল লাগিয়া আর অন্য কোন জায়গায় কিছু বেমার পড়ি গেছেন বেতালা বেমার আসলা আর আমার লগরে কি দিছে আমার জোড়া বুদ্ধি হইলো এক লাইন লাইনে কিছু টাকা কামাইলা তোর আব্বা তো তোরে দেন না তুমি একলাইন করিয়া কিছু পয়সা রুজু করতে পারবে তার বুদ্ধি আমি ওনার দানো সারা গেছে কিছু টাকা দার লই লিছি দশ হাজার পাঁচ হাজার পনেরো হাজার বিশ হাজার করিয়া বাক্কা পয়সা জমা দিছি আর এখন এগুই না কইছিলাম আব্বা মরা পরে দিলেন আমার পরে মরি দিবা তার মানে কইছি আমি কিতা করি করি আব্বা পালো হয়ে গেছে মরছই না আমি তো তারা টান টান কইছি আব্বা মরা পরে টাকা দিব মরছেন না আমি হাতে গিতাম ওলানি ব্যাপার ব্যাপারটা হলো আমার কাছে তো আগের আপনারা সারা সমান দোষী কারণ আপনারা যখন লাভর লাগে পয়সা লাগাইছেন তো লস হওয়া ওখানে জারতা পারবা ওটার লাগে তো লাভর লাগে পয়সা লাগাইছেন আর এখন লস হয়ে গেছে এখানে জারতা পারেন না বান্দির লাগে আর এগু যেগু আপনারা কাম করলা এগু তো বৈধ কাম নাই ওই যে দশ হাজার দিয়া বিশ হাজার পাইতা কোনটা ওটা বৈধ কাম নেই হ্যাঁ আপনারা সারা তো ওইলা লুবি মানুষ বুঝছেন না নি আর লুবে পাপ পাপে মৃত্যু মৃত্যু তো তার বাবুরা রয়েছে না নাইল তো আমরা পাইলাম মনে পয়সা ও তো হে ওখান কইছে না নি তার বাপ মরিয়ালে হে সম্পত্তির মালিক হইব জি আর বাদে তোমার দান্তে পয়সা দিব জি জি এখন ইকান তুমি দেন কিলা বুঝলাই তার বাপ আগে মরবা না হে আগে মরবো কিলা কিতা ওয়ে না নি ইকান তো হে বুঝাইছে মে সাহেব
আপনি মরায় বাদে কিতা ফুয়াই কি সব সম্পত্তি মালিক হইতো নাই নি ইতা কিতা ওনু আপনি কইলাই ফুয়া আগে মরব না আমি আগে মরব হায় রে বা কিলা বুঝাইতাম আপনি এক কাম করো হ্যাঁ টান্তানার পাইপ পয়সা গুন দি আপকু ছুটাইয়া নেই না বাদ তো তাহক বান্দা আমার 100 টাকাও নাই আপনারে কইয়া আপনারে আনা কইয়া আপনার উয়ারে যে পয়সা দিলাইছি আর ইলা দিন দিকে দিতাম না 100 টাকা কিও দিতাম না আপনি আমার পয়সাটা মূল গুনতা দিলাক কো লাপরার হাম নাই দাদার অবস্থা রে বা আমরার প্রাপ্য পয়সা যে গুই ওগুনতে আমরারে দিলাও আমরা লাভ লাগতো না আমার 10000 আমার 15000 আমার 10000 আমার 5000 দাদা আমার গাইবে স্যার 25000 টাকা ওতান গাইবে স্যার টাকা আর দেন যত ফাইন তান্তা নগুন দা আপনি প্ল্যান করে দেন জানি তুমি সারা রাত আইলিছ জি জি ও তুমি কত করছো করছো না ওগুন মা বাবার তো দিও বুঝছো না নি আর আপনি কিছু ঘুরাইয়া দতো লাগে বন্ধনতে দিবা দিয়া দিবা আপনারা বেকালে বইছা ভাইবা বুঝবো না নি গমলো রে বাপ আপনি কালে কই দিতে আমি সাবে পয়সা পাইবা আমি দিলে তো সারিন আমার পয়সা হরি নাই তো কিলা দিতাম আমি চিন্তা করি আর ঈশ্বর বা এক ব্যবস্থা করে আপনি দেন ওই তোর কত রইছে রে টাকা সব রইছে এক বেশ খরচ করছে খরচ জানি ঠিক আছে তাহলে যাই না ফুল লাগে টাকা মিলিয়া আপনারা কোন দিমু আর আমি চাইছি আপনারা ঠিক জিতা আপনার কই তুমি দিলাইতাম আবার দিলাই নে বুঝছি কথা ও কি কইছা তুমি দিলাই লাভ দেখি দেখি জি না আর দিতাম না ঠিক আছে হইব আমরা বিকালে পয়সা নিমু আচ্ছা আইও বান তো ডাইলিবা ও বাঙা গুঞ্জে রে কিতো দরকার হইছিল তুই সারা রে যাতা দিলি বাতলা বাতলা এটা করলি বালা করছি বেটা কেনি করছি দরকার হবে না সব সময় টাকা পয়সা লাগে মা তো সিলামি ছাড়তে পারো না তুমি কিন্তু সিলামি ছাড়িও আমি তা করতাম না কোন এখন পাতলা কথা আপকে ফকট হসো দিমু আর তুমি বুঝাই দিতে টাকা গলি আমি জমা দিতা তুমি দা করলে না ও দিও খুব ফকট হসো দিলাইও এটা করতাম আচ্ছা তুই বাইটা করিস না আ বাড়ি যাও ও ও তুই কোন তো এখনো বানাইনি আমার ডাক্তর আছে ওই আমার কিন্তু ওই যে ডাক্তারের শার্টও আছে
আমার ডর করে রে ডাক্তারও শার্ট আছে তুই দর ভুল আমার কিন্তু ডর করে মাছিস না মাছিস না বেশ মাছিস না আগু গলি যান না না গুদ ওভার ফেলা রে আফটা দৌড় দিলে ওই যে পাতে শার্ট লাগিয়ে বসে কত কম কি আগে না শুনলাম 500 আইজ অফার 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 300 মাফ ঠিক যাই যাই 500 বিজের দুই জানতাম যে তো 500 লইল মানে ধরো হইব গপ গেছে গিয়া আপনার সমস্যা আমি খানে কম হুনি খানে কম হুনি জিও আগে হিমেশর গান হুনতানি হ্যাঁ হিমেশর গান হুনতাইনি আগে না না হিরো আলমর গান শুনতাইনি না তাহিরির ওয়াজ শুনছনি হ্যাঁ তাহিরির ওয়াজ শুনছনি জি না জি না তে তোমার খান গেল কিলা আমি কিতা কইতাম আপনার কাছে আইছি আপনি দেখুন কোন আমার খান গেল কিলা আপনার খান আছে আছে রাগাত রইছে গেছে না গেছে না আমার খান না আমি খানে কম শুনি খান তো জায়গাত আছে আপনি হিরো আলমর গান শুনছেন না তাহিরির ওয়াজ শুনছেন না জি না হিমেশ্বরও গান শুনছেন না জি না তে আপনার খান গেল কিনা এখান তো আপনি কইতা আমি কিতা কইতা আর কেটা সমস্যা কইলে না লগে কইলে আমার খালি মাথায় ঘুরে কিটা করে ঘুরে ওরা বা মাথা ওরা আমি বেমার হই আপনি খালি ফাটারাইতে যাই বেমার থইয়া আপনার খানোর সমস্যা বিনা ঔষধে কমতো না ঔষধে কমতো বিনা ঔষধে কমলে তো বেশ বালা এক কাম করবো আপনি বেশ করে খানোর দ্বারা আজান দেবাইবা আর মোবাইল গান নাও নিয়া ওয়াজ আমি আর কিছু বুঝবাই না 200 টাকা মনে হয় পানিত ফেলাইলাম তুমি বেটার 200 পানি চালাইছো যাও রো খানিত চলাই যাবি ফকট তো হইছি কইব আনা আনা দুরি আন ডাক্তার এবারে যা বারস দুই আরে বা নেক্সট বিজেট দিলেন আপনার সমস্যা স্যার আমার মাথার বেদনা ছাড়ে না আপনি এমএলএ নি না তে আপনি পরিবারের বড় ছেলে নি জি না তে বউয়ের সাথে নি জি না আপনি কিটা মানুষের কাছে ঋণী নি জি না আপনি এমএলএও নাই বাড়ির বড় ফুয়াও নাই বইও সাতাই না বাজারও ঋণ নাই এর বাদে তোমার তো মাথার বেদনা দেখান দেখাইতো স্যার আমার কিছু ঔষধ দিবানি দিয়ে দিলে যাইতাম গিয়া বেমার ঔষধে কমতো না বিনা ঔষধে কমতো বিনা ঔষধে কমলে তো বেশ ভালো ওয়াটার সাপ্লাই আছে নি বাড়ি জি আছে আছে ওগুতেই পানি বার করিয়া সকাল বিকাল খালি মাথার দ্বারা দিও যাও আর কিছু দিতে না নি না আর কিছু নাই অন্য কইলে বিনা ঔষধে কমতো যাও আপনার সমস্যা স্যার আমি সৌকে হম দেখি ইমরান হাশমির ফিল্ম দেখুন জি না স্যার মোবাইলে বাজে ছবি দেখুন না স্যার লাইট জ্বালাইয়া ঘুমাউন না স্যার কুরআন তিলাওয়াত করুন না স্যার ইমরান হাশমির ফিল্ম দেখো না জি না মোবাইলে কোনো বাজে ছবি দেখো না জি না
লাইট জ্বালাইয়া ঘুমাও না জি না তে তোমার চোখ গেল কিলা চোখ গেছে কি তাহলে জানো নি তুমি কোরআন তিলাওয়াত করো এখন তোমার বেমার ঔষধে কমতো না বিনা ঔষধে কমতো স্যার বিনা ঔষধে কমলে তো ভালো বিনা ঔষধে কমাইবার রইলে আর সগুর হওয়ার বাড়াইবার রইলে সকালে ঘুম থেকে উঠিয়া কতবিল তিলাওয়াত করিও কোরআন শরীফ দেখি দেখি আঙ্গুলে ডেড়ে করিও আর রাত ঘুমাইতে সময় ফিরিয়া আর কতবিল করিও ও 40 দিন খোলা ফড়িয়া দেবো তোমার চোখ ভালো যাও যে বাট আরম্ভ হয়েছে যদি বুর্গা নিষিদ্ধ করিলে সরকারে তাহলে বেটিন তো সব এফর্ত হয়ে ও এমনিও বেটিন তোরে তো বুর্গার ভিতরে হারানি যান না আর সরকারে যদি বয়কট করিলে তো বেটিন পুরা স্বাধীনতা পাই লিবা তা তো আজাদি পাই লিব কইব তোমার সরকারে না করছো যে সকলে পারি দিবু তোরা আরাম পাইলা হয় উচ্চ নি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম সারা একলগে জমিয়া কোন বাস উঠিলা আমরা যাইতাম তোরা সার্কুলো ও যেন বুর্গানি সিদ্ধ করিলার নানি ওগুর ব্যাপারে মেমোরেন্ডামে গুতে বাজ যাইতাম এমনও বেটিন তোরে বুর্গা থানায় জান নামে সাহ আর সরকার স্যার একবার খুলিত তো ও ব্যাপারে ইয়া স্যার খুলো কথা লাগি যাইতরা না জি জি ওহ কোন কা আমি দোকান মাত মারতাম যাই আর বুর্গা নিষিদ্ধ আর পিছনে আপনারও হাত আছে আপনারও হাত আছে আপনারও হাত আছে আপনারা সারা হাত আছে লগে আমারও হাত আছে বুঝছেন নানি ও কিতা মাত মাতুন মে সাহ আমরা বুর্গার ফককে আমরা সেই আর বুর্গার হইতো ওই ওই আপনাইন তোর আত আছে কইতে আমি ও কথা বুঝাইতাম চাইছি আজ আপনাইন তোর গরর বইন বাগড়িন তোরে যেটা বুর্গা আপনাইন তো কিনিয়া দিতরা একবার চিন্তা করিয়া দেখো কেন ওটা কোনো বুর্গার জাত নি ইটা যেটা বুর্গা আপনাইন তো লইয়া দেন ইটা বুর্গারে বুর্গা কয় না সারা দিন দেখি আপনারা আমরা মাথা চিনতে বুর্গা লাগাইলা কিছু মায় আর কেউ নিষেধ করল না বুর্গা লাগানি এখনই নিষেধ হয় কিতার লাগি প্রত্যেকটা বুর্গা আপনার দিছুন লইয়া টাইট টাইট শরীরে লাগানির বাদে দেখা যায় কোন পাট কোন জায়গার প্রত্যেকটা অঙ্গ চিনা যায় বুর্গার ভিতরে হামানের ভরে আর বুর্গা এগু কিতা বুর্গা হইল গিয়া শরীরে ডাকিয়ে রাখা এগুলো একটা চাদর আর আমরা এখন যেটা বুর্গা লইয়া দেই ইটা বুর্গা হইল গিয়া ফ্যাশন ডিজাইন স্টাইল বুর্গাত লাগাইল ফাত্তর বুর্গাত লাগাইল কালার এখন কুর যেটা বুর্গা লাগাইন দিয়া লাগাইয়া বেটিন বারণ বাজারে দিয়া ইটা দেখার বাদে বেটাইন তোর আরও চোখ যায় আগে আগে বুর্গা লাগাইতা বুর্গার ভিতরে মা না চাষি না বুয়াই না বোন খেয়ে যাইতে চিনা যাইতো না আর এখন কুর যেটা এরে আগর আগর বুর্গার ভিতরে ওইয়া কোন বয়সের মেজার তাও বোঝা যাইতো না আর এখন কুর বুর্গার ভিতরে মা যাইতে না বোন যেতে না বই যেতে আগলা তাকে দেখলে বোঝা যায় তাও বেটি কোন বয়সর তাও দেখলে বুর্গা তাকে বোঝা যায় বুঝছেন জানি জোয়ান না বুড়া ও দেখলে বোঝা যায় ওটা বুর্গা হইল না আপনার দেখুন চাইন শুনুন আগর বুর্গা লাগাল বেটিন তোরে দেখলে জোয়ান বুয়াইনতে সম্মান করতা আর এখন কুর বুর্গা লাগাল বেটিন তোরে দেখলে জোয়ান ফুয়াইনতে খড় ধরিলাইন ইটা এটা বুর্গা আর নাইট ড্রেসে সমান বুঝছেন নানি ইটা বুর্গা তো সরকারে বন্ধ করতো কিতা আমরা মেসা বকলে বন্ধ করতে লাগবো হ্যাঁ একবার গরো গিয়া দেখো না আপনার বুর্গা আগুন খুলিয়া কি জাত বুর্গা আর যদি আলমারিত ফোন না বুর্গা তাকে হতায় হতায় গুবা করিয়া দেখবা দুই গুই এখানে কম্পেয়ার করবা কোন কুকিলা এখন কুর প্রত্যেকটা বেটিন বুর্গা লাগাইয়া বারণ সারা মুখ দেখা যায় আর টাইট করে লাগাই দিলা কাপড় পত্র বুর্গা হইল নি আগে গরো যাইন গিয়া বুর্গা আগুন ফুইলা বদলাইন আল্লাহ তারা ব্রেইন এমনি বদলাইয়া লাইব বুঝছেন নানি ওই ওখানে আপনারা বুঝুন সার্কুলো যাইতা না বুর্গা বদলাইতা আকু আসসালাম আলাইকুম ও সাদ মেসাবার মা তো ঠিক আছে মেসাবার মা সব ঠিক আছে এক মা তো ভালাইবেন না এখন মা তো দেখুন আমরা যে উসলিছিলাম আপনারা যাই কি যাতারি করো ইটা যাতা মা তোরা ইটা তো ঠিক আছে বেটিন তোরা তা করে আপনি বুর্গা তো বিন্দি দিয়ে পারবেন তারা এখন করে ফোরা দি বুর্গা ছাড়া উইতু না কি কি বিন্দি তো না রে যে গিয়ে ফিন দিত না সেলিয়া তুলিয়া বালা করে ডান্ডাই দিলে নানি বুর্গা এমনি লাগাইব বেটিন তো ইয়র্স মাথার উপরে উঠাইয়া এর লাগি তো বেটিনতে কথা হন না যার বেটিও কথা হনতো না আমারে কইও সেলি দি দুম ডান্ডাইয়া বুর্গা লাগাই আমি এখন গিয়ে আমার ঘরের বুর্গা কাটিমু তুমি কাটিতে পারবাই নি
খাটি মু তো মিছ না যদি মানে না অগুন মুকু ফিস লাগাই দিলাম তো গুলি খাটি বাইনি তোমার গরর বুরগা মানে না তে কথাতে বেঠিছো কাটি লিমু আও চলো আও আসার কুল না চলো